হ্যালো ফ্রেন্ডস, আমি ইউসুফ। আমার চ্যানেল হচ্ছে ইউসুফস ভার্স ওয়ার্ল্ড। আজকে আমাদের ডে 3 কমপ্লিট হলো, যেটা আমাদের চ্যালেঞ্জ ছিল 30 দিনের মধ্যে বাকি নিজের ইয়েতে আনবো। তো দেখুন আজকে আমার বাকিগুলো 3 দিনের মধ্যে এরকম অবস্থা হয়ে আছে। বাকিগুলো এখন আমাকে আর সেরকম কিছু ভয় করছে না, আমাকে ছাড়া। আসো এখানে গেল, কাঁধে বসো, কাঁধে কাঁধে বস, কাঁধে বসো। আরে বাবা, কাঁধে বসো বাবা। এখানে আয় তো, চল এখানে আসো, এখানে আসো, এখানে আসো। গুড বয়, গুড বয়। এরা আমার হাত ছেড়ে থাকছে না, চলো কাঁধে আয়। আসো, চলে তো গুড বয়। কাঁধে আসো, কাঁধে আসো, এখানে আয়, আয় কাঁধে আয়, এখানে যা বসো। গুড। তো দেখো বন্ধুরা, মোটামুটি পাখিগুলো আমার কথা ভালোই মানছে। এখন যখন এদেরকে বার করছি খাঁচা থেকে, তখনই আমার সঙ্গে থাকছে এরা। আমি এখানে সব জায়গাতে নিয়ে ঘুরছি, এখন আমাদের ধরন সব জায়গাতে নিয়ে ঘুরছি এখন। দেখতে পাচ্ছি বাকিগুলো এখন। আসো, তুমি চলে আসো। চিরিক চিরিক। তুইও চলে আয় এখানে। কে আসবে? আচ্ছা, এখানে বসো। আয়। দেখতে পাচ্ছ কেমন করে এরা আমার কাছে আসছে। দেখো, চলো দৌড়া, ক্যামেরার দিকে তাকাও, সবাইকে হ্যালো বলো। কে আছে?